A very good morning, guys. Welcome back to my channel. You're watching the SRC vlogs, and I'm your boy Nick. So exam শেষ, হালকা ফুরফুরে মেজাজ অ্যান্ড বাট হ্যাঁ কিছু কাজের চাপ আছে জাস্ট, বাট সেটাও এখন একটু কম আছে। সো তাই সেই জন্য ভাবলাম অনেকদিন ধরে যেটা করবো করে করা হচ্ছে না, মেনলি হয় আইদার দোকান বন্ধ থাকছে, নাহলে আমারই নিজের কাজের জন্য নিয়ে যাওয়া হচ্ছে, যেটা হচ্ছে আমার এনএসএ ব্যাটারিটা। তো আজকে ফাইনালি ওটাকে খুলবো, এখন ব্যাটারিটাকে খুলে ফেজারে করে নিয়ে যাবো। অ্যান্ড ফেজারটারও বেশ কিছু কাজ আছে, লাইক ফেজারটার ইঞ্জিন অয়েল বহুদিন ধরে চেঞ্জ করা হয়নি। সো ওটার ইঞ্জিন অয়েল চেঞ্জ করবো, দেন ওটার ক্লাচ কেবলটা অ্যান্ড অ্যাক্সিলেটার কেবল দুটোই চেঞ্জ করতে হবে, কারণ দুটোই জ্যাম হয়ে গেছে, অনেকদিন চেঞ্জ করাও হয়নি। সো আজকে যাবো নিয়ে, মানে আফটার লং টাইম ফেজারটাকে নিয়ে লাইক সার্ভিস করাতে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ ওটাকে নর্মালি লোকালে যেহেতু চালানো হয় সেহেতু করে সার্ভিসিং করা হয়নি ওটাকে এখনো পর্যন্ত, বাট অনেকদিন ধরে ওটা সার্ভিসিং পেন্ডিং আছে। সো আমি মেনলি নিজেই বেসিক্যালি কাজ করি, বাট ওই আর কি নিজে বসার উদ্যোগ করা হচ্ছে না। দ্যাটস ওয়াই আজকে, আর যেহেতু একটু ওই ক্লাচ কেবল আর অ্যাক্সিলেটার কেবল তার চেঞ্জ করবো, তো একটু নিজে করে নিতে পারবো, বাট একটু হ্যাপাজেট কাজ আছে। দ্যাটস ওয়াই যাচ্ছি নিয়ে, কাছেই চেনা পরিচিত একটা দাদার কাছে, লাইক গ্যারেজ আছে। তো যাই, সেখানে গিয়ে আপনার সাথে দেখা হচ্ছে। আর বেসিক্যালি কালকে ফেরাতে একটু প্রবলেম করছিল হালকা, লাইক ইঞ্জিন অয়েলটা বহুদিন হয়ে গেছে সে, দ্যাটস ওয়াই। আর অ্যাক্সিলেটার কেবলটা ভালো রকম জ্যাম হয়ে গেছে, ক্লাচ কেবলটাও টেনে গেছে, ওটাকে আর লুজ করার জায়গা নেই। সো দ্যাটস ওয়াই ও চেঞ্জ করার সময় চলে এসেছে। ওই যে বলে না, মানুষের যখন দেওয়ালে পিঠ থেকে যায় তখন আর কিছু করার থাকে না, ওটারও সেই অবস্থা হয়েছে। এবার পিঠ থেকে গেছে, ওটা আর কিছু করার নেই চেঞ্জ করা ছাড়া। সো নাও এখন বেরোচ্ছি, এখন বাজে হচ্ছে 12টা, দুপুর 12টা। হ্যাঁ, খুব তাড়াতাড়ি আমার সকালটা শুরু হলো এক্স্যাক্টলি। সো গুড আফটারনুন এভরিওয়ান অ্যান্ড লেটস গো। সো জাস্ট পিছনের সিটটা খুললাম, পিছনের সিটটা খুলে রাখা আছে আপাতত এখানে। অ্যান্ড দিস ইজ মাই রেঞ্জ সেট। এবার আমাদের খুলতে হবে হচ্ছে এই দুটো নাট, কারণ এটার ভেতরে ব্যাটারি আছে। সো গাড়িটা অলমোস্ট 1 মাস হয়ে গেল পড়ে আছে এখানে, 1 মাস না হলেও 20 দিন তো হবেই পড়ে আছে, নর্মাল চলেনি। সো গাড়িটা দেখে বুঝতে পারছেন কী অবস্থা, গাড়িটা রীতিমতো ধুলো হয়ে গেছে। অ্যান্ড দ্য মেইন প্রবলেম ইজ, দেখিয়ে দিই, গাড়ি সেলিব্রেশন তো নিচ্ছে বাট ইগনিশন নিচ্ছে না, লাইক দিস ইজ দ্য প্রবলেম। এটা ইনডিড ব্যাটারি প্রবলেম। এফআই চলছে, সবই চলছে, বাট এখানে সেলফ দিতে পারছে না। বাহ, সো অ্যাট লাস্ট অনেক প্রচেষ্টার পর ব্যাটারিটা বার করতে পেরেছি। ব্যাটারিটা এখানে কাইন্ড অফ চিটে গেছিলো, কারণ লাইফে ফার্স্ট টাইম 3 বছর পর ফার্স্ট খোলা হলো। দ্যাটস ওই এই যে এই কেসটার মধ্যে চিটে গেছিলো, সেটাকে বার করেছি আপাতত। এবার নিয়ে যাই, দেখা যাক চার্জ হয় কি হয় না। লেটস হোপ ফর দ্য বেস্ট। সো এখন আমি ইয়ামাহা চন্দননগরের সার্ভিস সেন্টারে আছি আপাতত, ক্লাচ কেবল আর মোবাইল ফিল্টারটা কেনার জন্য। আর হেয়ার ইজ মাই ফাইজু। 1 গামলা বদ রক্ত বেরিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবার ফ্রেশ রক্ত ভরার পালা। সো এই বস্তুটি কেনার জন্য আমাকে ঘাড় ধাক্কা দিয়ে গ্যারেজ থেকে বার করে দেওয়া হয়েছে। তাই আমি এখন একটা নতুন এয়ার ফিল্টার কিনতে এসেছি, কারণ পুরনো এয়ার ফিল্টারটা অবস্থা হচ্ছে এরকম কাইন্ড অফ। সো এটা দেখেই আমাকে বার করে দিয়েছে গ্যারেজ থেকে। অ্যান্ড এটা হলো একটা খুব সূক্ষ্ম জিনিস, সেটা হচ্ছে ক্লাচ কেবিলের রাবার কভারটা, যেটা ছিঁড়ে গেছে আমার আপাতত, তো আর একটা চুনা। সো বলে না, গাড়ি খোলার পর বোঝা যায় কত কিছু খারাপ আছে। সে একটা কাজ করাতে এসেছিলাম, আরও 10টা কাজ বেরিয়েছে। লাইক শুধুমাত্র মোবিল পাল্টে এসেছিলাম, এসে দেখলাম ক্লাচ কেবিলটাও খারাপ ফেজারের, তো ক্লাচ কেবিল পাল্টালাম। অ্যান্ড দেন এয়ার ফিল্টারটা খুলে দেখলাম এয়ার ফিল্টারটাও গেছে। সো শুধুমাত্র মোবিল ফিল্টার পাল্টাতে এসে এখন মোটামুটি আমার আরও এক্সট্রা 2-3 জিনিসে চুনা লেগে গেলো। যাক, ভালো হলো, একবার যখন খোলা হয়েছে সব কিছু একবারে সারিয়ে নেওয়া যাক। তো সেই জন্য আবার ইয়ামাহাতে গেছিলাম আমি, গাড়িটা ওখানে রেখে হাঁটতে ইয়ামাহা সার্ভিস সেন্টার থেকে আবার নিয়ে এলাম এইগুলোকে। সো সামনেই একটি ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে কিছুটা পরিমাণে ব্লাড পাওয়া গেছে, অ্যান্ড দ্য ডায়ালিসিস ইজ গোয়িং অন। বিশুদ্ধ ব্লাড ঢালা হচ্ছে আপাতত ফাইজুর মধ্যে। সো নাও আই এম অ্যাট দ্য এক্সাইড স্টোর অফ চিনসুরা, অ্যান্ড এটা আমার ব্ল্যাকির পুরনো ব্যাটারিটা, যেটা পুরোপুরি দেহ রেখে দিয়েছে, কোনোভাবেই কোনো কিছু করা সম্ভব হচ্ছে না এটাতে, চার্জ দিলে নিচ্ছে না। অ্যান্ড এটাকে রিপ্লেস করে তাই আমি নতুন ব্যাটারি নিচ্ছি এক্সাইটেডই এগেইন। অ্যান্ড কাকা বলেছে আমার জন্য স্পেশাল ডিসকাউন্ট করে দেবে, কেন জানি না। সো এখন আমি দাঁড়িয়ে আছি হচ্ছে রিয়ার বাড়ির সামনে,
অ্যান্ড আমি জাস্ট এই ব্যাটারিটা চেঞ্জ করে নিয়ে এলাম। তো ব্যাটারিটা তো পুরোপুরি গেছে, ব্যাটারিটা চার্জ দিয়ে কোনো লাভ নেই। অ্যাম্প মিটারে চেক করলো, অ্যাম্প মিটারে কোনো লাভ হলো না, পুরো প্রপার বোঝা গেল যে ব্যাটারিটা খারাপ আছে। সো ব্যাটারিটা এক্সচেঞ্জ করে নিল, নতুন ব্যাটারি দিল, ওই ব্যাটারিটা রেখে দিল। অ্যান্ড আপাতত যাবো হচ্ছে আমরা চন্দননগর স্ট্র্যান্ড। কেন? কারণ চন্দননগর স্ট্র্যান্ডের খুব বিখ্যাত জিনিস আছে, যেটার নামে চন্দননগর স্ট্র্যান্ডকে অনেকে চেনে। সেটা হচ্ছে চন্দননগর স্ট্র্যান্ডের স্ট্রিট ফুড, নট স্ট্রিট ফুড এক্স্যাক্টলি। ওখানে ফুটপাথে কিছু সুন্দর সুন্দর রেস্টুরেন্টস আছে, ছোটো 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 দোকান আছে বেশ কিছু, ওকে। অ্যান্ড যেগুলো রীতিমতো নাম আছে, ইনফ্যাক্ট যেগুলো টেস্ট রীতিমতো ভালো। সো মোটামুটি সব রকমের দোকানই ওখানে পাওয়া যাবে। যা খেতে চাইবেন, মোটামুটি বিরিয়ানি থেকে শুরু করে মোমো, এগরোল, চাউমিন, হোয়াট এভার ইউ ওয়ান্ট, ফুচকা, সব কিছু পাওয়া যায় ওখানে। বাট তো সেগুলো আজকে আপনাকে দেখাবো। লেটস গো। কি করছিস? আরে রিয়া, say hi to my viewers. This is the church of Chandannagar. को देखा चर्च पे, चंदननगर चर्च। एंड बाजूকে দেখা, একটু বলে জায়গাটা কোনটা? এটা ফুচকা স্বর্গ, এটা হচ্ছে ফুচকার স্বর্গ। বাট আমরা যাচ্ছি বাটাটাপুরি খেতে। ফুচকা খাওনি? খাবি না? নর্মালি খাতেই পারি, খাতেই পারি বাজি। সব ফুচকা খেয়ে দাও, বাটাটাপুরি খেতে যাবো। ওকে চ। আরে ঢালি দা আমাদের, ভাই করে দাও। এখানে দাঁড়াও কিন্তু। এটা হলো ফুচকার স্বর্গ। অ্যান্ড তার পাশ থেকে হচ্ছে আমাদের প্রচুর স্টল, যেটা আমি বলছিলাম একটু আগেই, যে এই দিকটা অ্যান্ড এই দিকটা, এই দুটো দিক, লাইক এটা মেন রাস্তা, সামনে চার্চ, অ্যান্ড এখান দিয়ে সোজা এসে স্ট্যান্ডার্ড এই দুটো দিক হচ্ছে আপনি যা খেতে চান সব রকম খাবার। লাইক ওইদিকে সোডা থেকে শুরু করে মোমো, অ্যান্ড দের ইজ থাপাস মোমো, ইউ ক্যান সি। ওয়েট, দিস ইজ থাপাস মোমো, যেটা খুবই বিখ্যাত এখানে। লিটারেলি থাপাস মোমোকে সবাই এক নম্বর চেনে চন্দননগরে। অ্যান্ড তারপর এদিকে আছে আমাদের দনুদার চায়ের দোকান আছে, দেন 1 মিনিট আছে, প্রচুর নর্মাল খাবার দোকান আছে, যা খেতে চান সব আছে এখানে। লাইক যেটা বলেছিলাম, এখানে ফুচকা থেকে শুরু করে সোডা, বিরিয়ানি, মোমোজ, চাউমিন, এগরোল, হোয়াট এভার ইউ ওয়ান্ট, you will get here. So this is the food court of Chandannagar Strand mainly. So there is Strand, and তাই স্ট্যান্ড থেকে এদিকে এসে সোজা এখানে চার্চ, অ্যান্ড চার্চ আর স্ট্যান্ডের মাঝখানে মাঝ বরাবর রাস্তাটাতে এটা হচ্ছে আমাদের ফুড কোর্ট অফ চন্দননগর স্ট্যান্ড। চলে এসেছি ফুচকা খেতে আমরা আপাতত। হাই রিয়া, চলো। তো আমরা এখন এখানে ফুচকা খাবো। এখানে এলে মেনলি চুজ করাটা খুব টাফ হয়ে যায়, কার কাছে খাবো আর কাছে খাবো না। সো কার কাছে খাবো। সো ফুচকা খেয়ে এসেছি, এলাম আমরা আপাতত গান্ডে পিন্ডে ফুচকা গেলে। একটু ফুচকা খেয়ে আপাতত আমরা এসেছি বাটাটাপুরি খেতে, লাইক পেছনে। তো রিয়া ফুচকা খাওয়ার আগে থেকেই বলছে বাটাটাপুরি। বাটাটাপুরি is much more tastier and it's a very special dish that চন্দননগর স্ট্যান্ডে পাওয়া যায়। আর খুব কম জায়গায় পাওয়া যায় অ্যাকচুয়ালি, খুব কম জায়গায় পাওয়া যায়। So whatever, you guys can see the variation of food here, like ফুচকা, বাটাটাপুরি এসব একটা সাইডে হয়ে গেল কাইন্ড অফ, বাদ বাকি দেখালাম আমি। So let's taste the বাটাটাপুরি. So it's time to taste বাটাটাপুরি. আগে খা। আমি প্রথম খাবো। Say how's it? Just awesome. স্ট্যান্ডে আসছো, রোজ খাওয়ার মতন না, বাট উইকে দিয়ে একদিন খাও, ইটস অ্যাকচুয়ালি ভেরি নাইস, ইউ নো। only 40 rupees. It has actually এর মধ্যে বাদাম থেকে শুরু করে নিমকি থেকে শুরু করে পাপড়ি এভরিথিং আছে, বাট এটা পুরি নামটা মুখস্থ রাখো, ইটস ড্যাম ডিলিশিয়াস। ওকে, ট্রুলি আমিও টেস্ট করলাম গাইস, চলো বাই টাটা। ট্রুলি আমিও টেস্ট করলাম, খুব সুন্দর খেতে লাগে, বেশ সুন্দর খেতে পারি আমি। অ্যান্ড at last ice cream. So ফুচকা, বাটাটা পুরি, and then ice cream. ये খেয়ে দেখি দাও, এই আইসক্রিম খেতে হয়। তুমি খেয়ে দেখি দাও। তো যাই হোক, আমরা এখন যে জায়গাটা বসে আছি, জায়গাটাকে একবার দেখাই।
ইটস আ প্রিটি অসম জায়গা। সো দিস ইজ দ্য প্লেস, এটাকে বলে জোড়াঘাট। লাইক এই একটা ঘাট অ্যান্ড এটা তলা দিয়ে চলে গিয়ে ওদিকে একটা ঘাট আছে। অ্যান্ড এটা তৈরি হয়েছে মেনলি লোকে ছবি ছবি তুলবে, ওখান থেকে ঝাঁপ মেরে জলে পড়বে সেই জন্য, বাস। আর কোনো উদ্দেশ্য নেই তৈরি করার, থাকলেও যেন আমি জানি না। যদি কেউ জানেন আমাকে কমেন্ট করতে পারেন। ওকে, কী বলছো? একটু উঠে যা, চলো তুমিও চলো। ওদিকে দেখা। আর ঝাড়িয়ে উঠে যেতে বলছে। উঠে গিয়ে বাড়ি। আচ্ছা, এখানে একটা শিব মন্দির আছে, এখানে একটা শিবলিঙ্গ আছে, তো ঢাড়িয়ে এটা দেখার জন্যই বলছিল ওটা আসতে। দ্যাটস প্রিটি নাইস। আইসক্রিম খাওয়ার টাইম, নো ডিস্টারবেন্স। তো এই ছিল আজকে আমাদের। শুনবেন না আমার বাজে টিচার। সেই তো এখন রিয়া গাড়ি চালাচ্ছিল, একটুখানি বকাঝকা করেছি। टीचर बका छोका बक देखियो खुद का शक्ल और मुझे देखिए। देखो इन्हें देखो, लगा ना एक। আচ্ছা না না ঠিক আছে, कोई बात नहीं। রিয়া ভালো চালিয়েছে, রিয়া ভালো চালিয়েছে, ঠিক আছে। না হলে চিমটি কাটছে না বললে, যাই হোক রিয়া ভালো চালিয়েছে। বাজে টিচার হলে যতটা ভালো চালাতো ততটাই ভালো চালিয়েছে। বাজে টিচার কাছে শিখেও রিয়া বেশ ভালো চালাচ্ছে, নো ডাউট। আগে যে ক্লাচের প্রবলেমটা ছিল সেটা বন্ধ হয়ে গেছে, মোটামুটি ঠিকঠাক শিখেছে। ক্লাচ ধরা ছাড়া, অ্যাক্সিডেন্ট ধরা ছাড়া ঠিকঠাক শিখেছে মোটামুটি, তারা বলতে দে। তো যাই হোক, এই ছিল আমাদের আজকে চন্দননগরের ফুড পরিক্রমা, খাদ্য পরিক্রমা চন্দননগরের। হয়নি এখন, অনেক কিছু খাওয়া বাকি আছে। হ্যাঁ, খাওয়া বাকি আছে, বাট দোকানগুলো দেখানো ছিল, কী কী দোকান আছে লাইক ওখানে। সো আই হোপ সবাই দেখে নিয়েছে কি কত, মানে কত দোকান লাইক চন্দননগর স্ট্যান্ডার্ড। ওটা হচ্ছে ফুড কোর্ট, যেটা বললাম আমি চন্দননগর আমার স্ট্যান্ডার্ড। না বাড়িতে লেট হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, অনেক বেজে গেছে, চলো আজকের মতো ব্লগটা এটুকুই রাখছি, অনেক লম্বা হয়ে গেছে মেবি। সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তব তক টিল দেন টেক কেয়ার, স্টে টিউন, বাই বাই। তোকেও টাটা, ওদের সবাইকে টাটা।